যাচ্ছ পালকিতে মাঝে দরজাটা তো একটু ফাঁক করে আমি যাচ্ছি রাগা ঘোড়ার পরে টক বগিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়ার ঘুরে ঘুরে রাঙা ধুলো মেয়ে ঘুরেই আসে সন্ধে হলো সূর্য নামে পাতে এলেন যেন জোড়া দিঘির মাঠে ধু ধু করে যেদিক পানে যায় কোনোখানে জনমানব নেই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছো ভাবছো এলেন কোথা আমি বলি ভয় করো না মাগো ওই দেখা যায় মরা নদীর শ্রোতা চোরকাটাতে মাঠ রয়েছে দিকে মাঝখানেটি পথ গিয়েছে বেঁকে গরু বাছুর নেই কোনোখানে সন্ধে হতে গেছে গায়ে পারে আমরা কোথায় যাচ্ছি কে এটা জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় দেখে দেখি ওই যে কিসের এমন সব হ্যাঁ ওই জায়গা আসছে যাচ্ছে রে তুমি ভয় পালকি ত্যাগ করে ঠাকুর দেখটা স্মরণ করছো মনে বেড়াল বাঁশের কাটা বনে পালকি ছেড়ে কাঁপছে ধরো ধরো আমি যেন তোমায় বলে দেখে আমি আছি ভয় কেন না করো হাতে লাঠি মাথায় ঝাপটা চুল কানে তাদের গোজা জবার ফুল আমি বলি দাঁড়া খবরদার এক পা কাছ আসিস তুই এই যে দেখ আমার তরোয়ার টুকুকে দেব তোদের সের ছুইটা লম্ফু দিয়ে ওতে চেঁচিয়ে হারে রে তুমি বলো যাসলে খোকাও রে আমি বলে দেখো না চুপ করে ছুটি গুলো গেলেন তাদের মাঝে ঢাল তরোয়ার ঝনঝনি বাজে কি ভয়ানক লড়াই হলো মাঝে শুনে তোমার গায়ে দেবে কাঁথা কত লোক যে পালিয়ে গেল ভয় কত লোকের মাথা পড়লো কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো কোকা গেলই বুঝি ভরে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি লড়াই গেছে থেমে তুমি ছুড়ে পালকি থেকে নেমে চুমুখি দিচ্ছ আমায় কোলে বলছো ভাগ্যি কোকা সঙ্গে ছিল কি দুর্দশায় হতো তা না হলে রোজ কত কি ঘটে তাহা এমন কোনো সত্যি হয় না আহা ঠিক যেন গল্প হতো সবে সুন্দর জল অবাক হতো সব দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত কিছু আছে পাড়ার লোকে সবাই বলতো শুনে ভাগ্যি খোকা ছিল মায়ের কাছে।